রুদ্রের দিন যেন কাটতেই চায় না। নন্দিতার সেই কণ্ঠস্বর, সেই হাসি, সেই কান্না প্রতিটি মুহূর্তে তাকে পাগলের মতো করে তোলে। সিলেটের আকাশে মেঘের আড়ালে লুকানো চাঁদ, বাতাসে শিউলি ফুলের মিষ্টি গন্ধ আর সেই অদ্ভুত শীতলতা, সব মিলিয়ে মনে হয় কোনো এক গভীর রহস্যের মধ্যে ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে সে। রাতের বেলা জানালার পাশে বসে রুদ্র তাকিয়ে থাকে দূরের আকাশের দিকে। পূর্ণিমার চাঁদ বড় হতে হতে যেন তার বুকের ভেতর চাপা কষ্টটাকে আরও তীক্ষ্ণ করে তোলে। হঠাৎ বাতাসে এক অদ্ভুত গন্ধ, একটা পোড়া ধূপের মতো, আবার যেন শিউলি ফুলের মিশ্রিত ঘ্রাণ। জানালার পাশে একটানা ফিসফিস শব্দ, রুদ্র, পূর্ণিমা আসছে, তুমি প্রস্তুত তো? রুদ্র ধরফর করে উঠে দাঁড়ায়। জানালার বাইরে কিছুই নেই, শুধু অন্ধকার আর সেই বাতাসের মৃদু শব্দ। পরদিন সকালে গ্রামের মানুষজনের মধ্যে চাপা উত্তেজনা। পাশের বাড়ির চাচা বলছে, কাল রাতের পর মন্দিরের দরজা আবার খোলা পেয়েছে লোকে। কে খোলে, কেন খোলে, কিছুই বোঝা যায় না। রুদ্র চুপচাপ শুনে যায়, চোখে গভীর চিন্তার ছায়া। তার মনে হয় নন্দিতা তাকে ডাকছে, ক্রমশ নিজের দিকে টানছে। সন্ধ্যা ঘনিয়ে এলে রুদ্র আবার মন্দিরের দিকে রওনা হয়। পায়ের নিচে পাতা মচমচ করে, বাতাসে শুকনো বাঁশপাতার সরসর শব্দ, অদূরে শেয়ালের ডাক। গ্রামের শেষ প্রান্ত পেরিয়ে অন্ধকার ঘনিয়ে আসে। পাথারকান্দির মন্দির যেন অদ্ভুত আলোয় ঝলমল করে ওঠে। রুদ্র কাছে গিয়ে দেখে মন্দিরের দরজার সামনে শিউলি ফুলের পাপড়ি ছড়ানো, বাতাসে সেই মিষ্টি অথচ ভারী গন্ধ। দরজার ফাঁক দিয়ে দেখা যায় ভিতরে ধোঁয়ার আস্তরণ, আর তার মধ্যে দাঁড়িয়ে আছে নন্দিতা, সাদা শাড়ি, ভেজা চুল, মুখে গভীর দুঃখের ছায়া। নন্দিতা নরম কণ্ঠে, রুদ্র, সময় হয়ে এসেছে, পূর্ণিমার রাত আসছে, আমাদের বন্ধন শেষ করতে হবে, তুমি কি প্রস্তুত? রুদ্র কাঁপতে কাঁপতে বলে, নন্দিতা, আমি কি করব, আমাকে বলো। নন্দিতা ধীরে ধীরে এগিয়ে আসে, তার চোখে অশ্রু, ঠোঁটে এক রহস্যময় হাসি। সে ফিসফিসিয়ে বলে, প্রেমের বিনিময়ে প্রাণ, তুমি আমাকে মুক্তি দিতে পারবে রুদ্র, যদি। হঠাৎ চারদিকের বাতাস আরও ভারী হয়ে যায়। চারপাশের গাছপালা থরথর করে কাঁপতে থাকে, শিউলি ফুলগুলো বাতাসে উড়তে থাকে, আর নন্দিতার কণ্ঠ ক্রমশ তীব্র হয়, রুদ্র, পূর্ণিমার রাতে শিউলি ফুলের মালা আর তোমার রক্ত এই মন্দিরের বেদিতে রেখে আমাকে ডাকবে, আমি আসব, আমি আসব। রুদ্র হাঁপাতে থাকে, বুক ধরফর করছে। সে চিৎকার করে বলে, নন্দিতা, এটা কি পাগলামি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এই অন্ধকারের মধ্যে কিভাবে আসব, কিভাবে তোমাকে মুক্তি দেব? নন্দিতার চোখ বড় বড় হয়ে ওঠে, তার চুল বাতাসে উড়তে থাকে, শাড়ির আঁচল যেন বাতাসে ভেসে ওঠে, তার কণ্ঠ একেবারে ফিসফিসিয়ে যায়, প্রেম যদি সত্যি হয় তবে ভয় পেও না রুদ্র, পূর্ণিমার রাতে তুমি আসবেই, না হলে আমি তোমাকে ছাড়ব না। রুদ্র পেছনে দৌড়াতে শুরু করে, কানে ভেসে আসে একরাশ কান্নার শব্দ, শিউলি ফুলের মিষ্টি গন্ধ তার পেছনে পেছনে ছুটছে। বাড়ি ফিরে এসে সে দরজা বন্ধ করে দেয়, জানালা আটকে দেয়, কিন্তু কানে বাজতে থাকে সেই কণ্ঠস্বর, পূর্ণিমা আসছে রুদ্র, তুমি কি আমাকে ভালোবাসো না, তাহলে কেন আসবে না? রুদ্র বিছানায় শুয়ে পড়ে, কিন্তু ঘুম আসে না। চোখ বন্ধ করলেই মনে হয় সে মন্দিরে নন্দিতার সামনে দাঁড়িয়ে আছে, বাতাসে শিউলি ফুলের পাপড়ি উঠছে, মাটিতে পড়ে পড়ে রক্তের দাগ, আর নন্দিতা হাসছে, কাঁদছে, আবার হাসছে, প্রেমের বিনিময়ে প্রাণ, প্রেমের বিনিময়ে মুক্তি। রুদ্র হঠাৎ বিছানা থেকে লাফিয়ে ওঠে, দরজার পাশে রাখা আয়নায় নিজের মুখ দেখে, চোখের নিচে কালো ছাপ, চেহারা শুকিয়ে গেছে। সে কাঁপতে কাঁপতে বলে, নন্দিতা, আমি কি সত্যি আসব পূর্ণিমার রাতে? বাতাসে একদম অস্পষ্ট কণ্ঠস্বর ভেসে আসে, হ্যাঁ রুদ্র, তুমি আসবেই, কারণ এ শুধু প্রেম নয়, এ এক অভিশাপ। রুদ্র জানে পালানোর আর কোনো উপায় নেই, প্রেম আর মৃত্যুর এই খেলার মাঝখানে সে, আর তার বুকের ভেতরে ভালোবাসার তীব্র আগুন। পূর্ণিমার রাতের জন্য সে অপেক্ষা করতে থাকে, বুকের মধ্যে এক অজানা আশঙ্কা আর ভালোবাসার মিশ্রণে। রুদ্রের দিন কাটছে যেন অস্থিরতায় ভরা, মনের মধ্যে এক অদ্ভুত টানাপোড়েন, ভয় আর ভালোবাসার এক জটিল খেলা। রাতে বিছানায় শুয়ে জানালার বাইরে চাঁদের আলো দেখতে দেখতে তার মনে পড়ে সেই মুহূর্ত, নন্দিতার চোখ, তার হাসি, তার কান্না। হাওয়ায় শিউলি ফুলের গন্ধ ভেসে আসে, যেন নন্দিতা তার খুব কাছেই আছে। হঠাৎ জানালার পাশে মৃদু বাতাসের দোলা,
পর্দা ফরফর করে ওঠে। রুদ্র অবাক হয়ে দেখতে পায় শিউলি ফুলের পাপড়ি যেন জানালা দিয়ে ভেসে ঘরে ঢুকছে। সেই মুহূর্তে তার মনে হয় নন্দিতা এসে গেছে। বুকের ধুকপুকানি বাড়তে থাকে। একটু পর সেই মিষ্টি অথচ বেদনার্থ কণ্ঠস্বর, রুদ্র, তুমি আমাকে ডাকছো? রুদ্র চমকে উঠে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে দেখে জানালার পাশে নন্দিতা। তার চোখে এক রাশ ভালোবাসা অথচ গভীর বেদনা। সাদা শাড়ির আঁচল বাতাসে হালকা উড়ছে, ভেজা চুল থেকে জল টপ টপ করে পড়ছে। রুদ্র উঠে দাঁড়িয়ে ফিসফিসিয়ে বলে, নন্দিতা, আমি কি স্বপ্ন দেখছি? তুমি কি সত্যিই এলে? নন্দিতা ধীরে ধীরে এগিয়ে আসে, তার হাত রুদ্রের গালের কাছে নিয়ে যায়। আঙুলের ছোঁয়ায় রুদ্রের সারা শরীর শিহরিত হয়ে ওঠে। নন্দিতা কাঁপা কণ্ঠে বলে, রুদ্র, এই বন্ধন শুধু অভিশাপ নয়, এই প্রেমও তো আমাদের আত্মার মধ্যে গাথা। রুদ্রের চোখ ভিজে আসে। সে নন্দিতার হাত ধরে রাখে, বলে, আমি তোমাকে ছুঁতে চাই, কাছে পেতে চাই, সব কিছু ছেলে তোমার সঙ্গে থাকতে চাই। নন্দিতা হেসে ফেলে, কিন্তু সেই হাসির মধ্যে এক অদ্ভুত বিষাদ। সে ধীরে ধীরে রুদ্রের কাঁধে মাথা রাখে। দুজনের নিঃশ্বাস মিশে যায়, যেন রাতের বাতাসও থমকে যায়। নন্দিতা মৃদুস্বরে বলে, রুদ্র, তুমি জানো, এই পৃথিবী আমাদের ভালোবাসার জন্য নয়। আমি এখানে বন্দি, তোমার হাত ধরে রাখতে পারি, কিন্তু এই বন্ধন ভাঙতে গেলে তোমাকে দিতে হবে ত্যাগ। তুমি কি পারবে, রুদ্র? রুদ্র তার মুখের দিকে তাকিয়ে থাকে, চোখের গভীরতায় হারিয়ে যায়। সে ফিসফিসিয়ে বলে, প্রেম যদি অভিশাপও হয় আমি তা মেনে নেব। নন্দিতা, তুমিই তো আমার নিঃশ্বাস, তুমিই আমার সব। আমি ভয় পাই না, আমি চাই তোমাকে, শুধু তোমাকে। নন্দিতা কেঁদে ফেলে। সে রুদ্রের বুকের মধ্যে মুখ গুজে কাঁদতে থাকে আর ফিসফিস করে বলে, পৃথিবীর নিয়ম আমাদের বন্ধন মানে না, রুদ্র, কিন্তু যদি তুমি সত্যিই আমাকে ভালোবাসো, পূর্ণিমার রাতে সেই মন্দিরে আসবে, শিউলি ফুলের মালা আর তোমার রক্ত, শুধু তখন আমরা চিরকাল এক হতে পারব। রুদ্রের গলা কেঁপে ওঠে, কিন্তু সে নন্দিতাকে শক্ত করে জড়িয়ে ধরে। তার কানের পাশে নন্দিতা ধীরে ধীরে বলে, ভালোবাসা কখনো মরতে পারে না আমার রুদ্র। চারপাশে বাতাস থেমে যায়, সব কিছু স্তব্ধ হয়ে আসে। দুজনের নিঃশ্বাস মিলে যায়, যেন রাতের নিস্তব্ধতায় একটাই শব্দ, ভালোবাসি। কিন্তু হঠাৎ করেই নন্দিতা মিলিয়ে যায় বাতাসের সাথে। শিউলি ফুলের পাপড়ি মাটিতে ঝরে পড়ে। রুদ্র দাঁড়িয়ে থাকে একা, চোখের জল গড়িয়ে পড়ে। তার মনে হয় এই প্রেম শুধু প্রেম নয়, এটা এক অভিশাপ, এক ভয়ঙ্কর যন্ত্রণার শুরু। রুদ্র জানে পূর্ণিমার রাতে তাকে আসতেই হবে। তার ভালোবাসা যদি সত্যি হয়, যদি নন্দিতাকে চিরতরে নিজের করতে চায়, তবে তাকে সেই শর্ত মানতেই হবে। শিউলি ফুলের মালা, নিজের রক্ত আর প্রেমের শপথ, এই সব কিছুর বিনিময়ে সে পাবে তার প্রেমের মুক্তি অথবা এক চিরন্তন শূন্যতা। রুদ্রের দিনগুলো যেন ঘন কালো মেঘের নিচে আটকে গেছে। রাতে ঘুম আসে না, দিনের আলো যেন কুয়াশায় ঢাকা পড়ে থাকে। বারবার নন্দিতার কথা মনে পড়ে, তার হাসি, তার কান্না, তার সেই শেষ কথাগুলো। পূর্ণিমার রাতে মন্দিরে এসো, শিউলি ফুলের মালা, তোমার রক্ত আর আমার প্রেম, সব কিছু এক হয়ে যাবে। রুদ্র শিউলি ফুলের বাগানের দিকে তাকিয়ে থাকে। বাতাসে শিউলি ফুলের মিষ্টি গন্ধ ভেসে আসে, যেন নন্দিতার স্পর্শ, তার নিঃশ্বাস। এক রাতে হঠাৎ করে রুদ্রের দরজায় হালকা ঠকঠক শব্দ হয়। রুদ্র ভয়ে আর উত্তেজনায় দরজা খোলে, কিন্তু কেউ নেই, শুধু দরজার সামনে রাখা এক পুটুলি। সে পুটুলি খুলতেই ভেতরে শিউলি ফুল আর এক টুকরো কাগজ। রুদ্র, আমার প্রেমের প্রমাণ তোমার কাছে চাই, পূর্ণিমার রাতে মন্দিরে এসো, আমাকে মুক্তি দাও। রুদ্রের বুক ধরফর করে ওঠে। কাগজের কোনায় লেখা ছোট্ট একটা বাক্য, ভালোবাসা কখনো মরতে পারে না। রুদ্র বুঝে যায় এটা কোনো স্বপ্ন নয়, এ সত্যি। পরদিন রাতে রুদ্র গ্রামের মন্দিরের দিকে যায়। চারপাশ নিস্তব্ধ, কেবল ঝিঝি পোকার ডাক আর বাতাসের মৃদু শোঁশো শব্দ। মন্দিরের কাছে গিয়ে সে দাঁড়ায়। পূর্ণিমার আলোয় মন্দিরের গায়ে আঁকা কালো কালো প্রতিকৃতি যেন নড়ে উঠছে। হঠাৎ মন্দিরের ভেতর থেকে ভেসে আসে সেই কণ্ঠস্বর, রুদ্র, তুমি কি এলে? রুদ্র কাঁপতে কাঁপতে বলে, নন্দিতা, আমি এসেছি তোমার জন্য, তোমার ভালোবাসার জন্য। আমি আমার সব ত্যাগ করতে রাজি। মন্দিরের ভেতর থেকে বেরিয়ে আসে নন্দিতা।
তার চুল খোলা, সাদা শাড়ি মাটিতে গড়িয়ে পড়ছে, চোখের তলায় ক্লান্তির ছাপ, অথচ চোখ দুটো জ্বলছে এক অভিশপ্ত আগুনে। নন্দিতা ধীরে ধীরে রুদ্রের কাছে আসে। তার ঠোঁটে এক মিষ্টি হাসি, কিন্তু সেই হাসির পেছনে এক গভীর বেদনা। সে ফিসফিসিয়ে বলে, রুদ্র, তুমি কি জানো এই প্রেমের জন্য কতখানি ত্যাগ করতে হবে? তুমি কি জানো কার রক্তের বিনিময়ে এই সম্পর্ক টিকবে? রুদ্র চোখ বড় বড় করে বলে, আমি সব জানি না নন্দিতা, কিন্তু আমি জানি আমি তোমাকে ছাড়তে পারবো না। আমি যে কোনো কিছু করতে রাজি। নন্দিতা ধীরে ধীরে তার কপালের সামনে হাত রাখে, তারপর হাত খুলে দেয়। হাওয়ায় ভেসে আসে শিউলি ফুলের মালা আর সেই পুটুলি। নন্দিতা ধীরে ধীরে বলে, রুদ্র, এই মন্দিরের পেছনে যে পুরনো বটগাছ, তার নিচে এক তাবিজ রাখা। সেই তাবিজ পেলে আমাদের বন্ধন পূর্ণ হবে, কিন্তু মনে রেখো, তাবিজ রক্ত চাইবে। তুমি কি পারবে রুদ্র? রুদ্র আর কিছু না ভেবে ছুটে যায় বটগাছের দিকে। অন্ধকারে গাছের ছায়া যেন জীবন্ত হয়ে উঠছে, তার ডালপালা মেঘের মতো আকাশ ছুতে চায়। গাছের নিচে রুদ্র এক পুরনো পাথরের বাক্স খুঁজে পায়। সেটা খুলতেই এক ঠান্ডা হাওয়া তার মুখের ওপর দিয়ে বয়ে যায়, আর ভেতর থেকে বেরিয়ে আসে কালো রঙের তাবিজ, আর তার চারপাশে শিউলি ফুলের শুকনো পাপড়ি। রুদ্র তাবিজ হাতে তুলতেই গাছের ডালপালা নড়ে ওঠে, চারপাশের বাতাস কাঁপতে থাকে। হঠাৎ বটগাছের বায়ে ভেসে ওঠে অদ্ভুত সব মুখাবয়ব, চোখগুলো লাল হয়ে জ্বলতে থাকে, যেন সেই গাছ জীবন্ত। নন্দিতার কণ্ঠ আবার ভেসে আসে, রুদ্র, তাবিজ খুলতে হলে তোমার রক্ত চাই, ত্যাগের রক্ত। রুদ্র হাত কাঁপতে কাঁপতে নিজের আঙুলে ছোট্ট একটা কাটা দেয়। রক্তের ফোঁটা তাবিজের গায়ে পড়তেই চারপাশে ঝড় ওঠে, বাতাস যেন চিৎকার করতে থাকে। রুদ্রের সামনে হঠাৎ ভেসে ওঠে নন্দিতা, তার চোখ জ্বলছে, মুখে এক রহস্যময় হাসি। নন্দিতা ধীরে ধীরে রুদ্রের কাছে এসে বলে, আমরা এক হতে যাচ্ছি রুদ্র, কিন্তু মনে রেখো, প্রেমের এই বন্ধন শুধু আনন্দ নয়, এক অন্তহীন যন্ত্রণা, এক অভিশাপ। তবুও তুমি কি প্রস্তুত? রুদ্র চোখ বন্ধ করে বলে, হ্যাঁ নন্দিতা, আমি সব ত্যাগ করতে রাজি, শুধু তোমার জন্য। নন্দিতা তার কপালে চুমু খায়, শিউলি ফুলের গন্ধে বাতাস ভরে যায়। তাদের চারপাশে যেন এক অদ্ভুত শক্তির বলয় তৈরি হয়। দূর থেকে কুকুরের ডাক, বাতাসের কাঁপুনি আর বটগাছের কান্নার মতো শব্দ ভেসে আসে। রুদ্র জানে আর পেছনে ফেরার উপায় নেই। ভালোবাসা, অভিশাপ, ত্যাগ সব কিছু মিলে তৈরি হয়েছে তাদের এই সম্পর্ক। এখন শুধু পূর্ণিমার রাতের প্রতীক্ষা।